কি রে, এভাবে বসে থেকে থেকে সময় নষ্ট করছিস কেন? কিছু তো কর, তোর বাবার তো বয়স হয়েছে, আর কত পরিশ্রম করবে? সংসারের অবস্থা তো খুবই খারাপ, আর কতদিন চলবে এভাবে? কিছু একটা কর। গরিব ও মধ্যবিত্ত পরিবারের ছেলেমেয়েদের এই কথাগুলি প্রায়ই শুনতে হয়, কিন্তু প্রতিদিন শুনে শুনেও অনেকে এভাবেই প্রতিবন্ধীর মতো ঘরে বসে বসে বুড়ো বাবার পরিশ্রমের উপার্জন গিলছে এবং চিন্তা করছে, হঠাৎ যদি কোনোদিন আলাদিনের প্রদীপ পেয়ে যেতাম তাহলে বসে বসে জিনকে অর্ডার দিতাম। ইস, যদি কোনোদিন গুপ্তধনের সন্ধান পেয়ে যেতাম, যেন সারা জীবন বসে খেতে পারতাম। যদি 1 কোটি লটারি পেয়ে যেতাম তাহলে তো আমার সব সমস্যার সমাধান হয়ে যেত। আগের জন্মে জানি না কি পাপ করেছি, যার জন্য এ জন্মে এত গরিব ঘরে জন্মেছি। যাদের আছে ভগবান তাদেরকে দেয়, আমরা কেন কিছু পাই না? তারা এগুলি চিন্তাতেই বিভোর হয়ে থাকে। মনে রাখবেন, তাদের সঙ্গে কোনোদিনও কোনো চমৎকার হবে না। যারা পরিশ্রম করে তাদের সঙ্গে চমৎকার হয়, আর যেসব ব্যক্তিরা কিছু না করেই শুধু বসে আছেন, যদি তাদের সঙ্গে চমৎকার হয়ও কোনো দিন, তাহলে সেটা কিছু সময়ের জন্যই। কথায় আছে, আপনি ভগবানের আশায় বসে আছেন, হয়তো ভগবান আপনার আশায় বসে আছে। ভগবান হয়তো ভাবছে, আমি নিশ্চিত ছেলেটি জীবনে বড় কিছু করবেই, তাই বসে না থেকে শুরু করুন, দেখবেন কোথাও না কোথাও নিশ্চিত পৌঁছবেন। যে কাজটি করতে আজ আপনি লজ্জা পাচ্ছেন, হয়তো সেই কাজটি একদিন আপনাকে সফলতার চরম শিখরে পৌঁছে দেবে। আর যদি সেই কাজটি করতে আপনার ভালো লাগছে না, তাহলে ছেড়ে দিন, অন্য কিছু শুরু করুন। হয়তো আপনি আরও ভালো কিছু করার জন্য জন্মেছেন, কিন্তু আপনাকে আর ভাবলে চলবে না, শুরু করতে হবে। সাঁতার শিখতে হলে জলে তো আপনাকে নামতেই হবে। আপনি শুরুতেই ক্লাস 10-এ উঠতে পারবেন না, আপনাকে 1-এই ভর্তি হতে হবে এবং পরীক্ষা দিয়ে পাশ করেই 10-এ উঠতে হবে। তাই ভর্তি হওয়াটা জরুরি। আপনি কোন কাজ করতে বেশি ভালোবাসেন সেটা আপনার চেয়ে ভালো আর কেউ জানে না। যদি আপনি নিজেও জানেন না, তাহলে কিছু কিছু কাজ ট্রাই করে দেখতে পারেন, তাহলে সেই কাজের সম্পর্কে নলেজ অর্জন করতে পারবেন এবং কোন কাজ আপনার পছন্দ সেটাও বেছে নিয়ে এগিয়ে যেতে পারবেন। ভিডিওটি যদি ভালো লাগে, ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।